সবুজ গাছপালা, ধানের মাঠ আর পাখির মিষ্টি ডাক। এই গ্রামে থাকতো গরিব কিন্তু পরিশ্রমী কৃষক রহিম চাষি। ভোরবেলায় রহিম মাঠে কাজ করছিল। এই বছর ফসল ভালো হলে আমার পরিবারের কষ্ট কিছুটা কমবে। ও, তুমি এত ছোট মেঘ, তোমার নাম কি? আমার নাম মেঘু, আমি আকাশ থেকে এসেছি। তুমি কি আমার বন্ধু হবে? হ্যাঁ, আমি তোমার বন্ধু। সেই দিন থেকে রূপা আর মেঘু খুব ভালো বন্ধু হয়ে যায়। আম্মু আম্মু, আমি নতুন বন্ধু পেয়েছি, মেঘু। আকাশের মেঘ যদি তোমার বন্ধু হয় তাহলে তুমি সত্যিই ভাগ্যবতী মেয়ে। হঠাৎ ঝড় আসে, ধানের পুরো ক্ষেত নষ্ট হয়ে যায়। ঠিক তখন হায় হায়, সব শেষ হয়ে গেল, সব শেষ শেষ, একেবারে সব শেষ হয়ে গেল। মেঘু, তুমি কোথায়? আকাশে মেঘু নেমে আসে। আমি আছি রূপা, তুমি কাঁদবে না। মেঘু ধীরে ধীরে বৃষ্টি দেয় আর ফসল আবার বাঁচতে শুরু করে। দিন যায়, ধীরে ধীরে ক্ষেত আবার সবুজ হয়ে ওঠে। তুমি আমার সত্যিকারের বন্ধু মেঘু। বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা। ভালো ফসল দেখে মিলন ঈর্ষান্বিত হয়। রহিমের ফসল এত ভালো হলো কেন? সে তো এবছর অনেক লাভবান হয়ে যাবে। আমার থেকেও তার ভালো ফসল হয়েছে, আমি এটা নষ্ট করব। সেই রাতে ফসল নষ্ট হয়ে যায়। ঠিক তখনই আকাশে বজ্রপাত হয় এবং ভারী বৃষ্টি শুরু হয়। মিলন ভয়ে দৌড়ে বাড়ি পালায়। যাক যাক, বড় জোর বেঁচে গেছি। আমি আর কখনো কারো ক্ষতি করব না। না না, আমি আর কখনো কারো ক্ষতি করব না। কিছুদিন পরে রহিমের জমিতে প্রচুর ফসল হয়। রূপা আকাশের দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ মেঘু, আমার প্রিয় বন্ধু। তোমাকেও ধন্যবাদ রূপা।